আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সোহেল বলছি কারামে থেকে। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আশা করি আমার যারা ভাই বন্ধুরা আছেন প্রত্যেকে ভালো আছেন। আজকে নিয়ে আসছি 2008-এর এক্সিও এসি টাচ আরপিএম মিটার সহকারে। গাড়িটা একদম প্যাকেট একটা গাড়ি, 1 ইঞ্চি খোলা কাটা নেই কোথাও। আমরা ঘুরে টাচ আপ করছি। গাড়িটা তেলের গাড়ি, সামনের দুটা হেডলাইট, সামনের গ্লাস পিছের গ্লাস অরিজিনাল, শুধুমাত্র পিছের লাইটটা চেঞ্জ করা হয়েছে এটা ফেটে যাওয়ার কারণে। আমি পুরো গাড়ি দেখাচ্ছি, ইঞ্জিন দেখাচ্ছি, সাথে থাকুন। তার ঠিকানা বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে 73 গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেটে যেতে যে লিঙ্ক রোড তার ঠিক মিডল পয়েন্টে। আমাদের শোরুম খোলা থাকে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল থেকে বাদ এশা পর্যন্ত। ফোন নম্বর হচ্ছে 01785557074 এবং 01714646424। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। দেখলে আপনাদের গাড়ি সম্পর্কে আইডিয়া হবে ইনশাআল্লাহ এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সহজ হবে। সাথে থাকুন। যেহেতু গাড়িটা টাচ আপ করা হয়েছে, তা মানে আপনি বডিতে কোনো আঁচড় পাবেন না। বাট এছাড়াও যেটা দেখালে আপনি বুঝতে পারবেন যে গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সেগুলো দেখা দিব ইনশাআল্লাহ আমি। এক্সিও একটা বেসিক গাড়ি, লো প্রাইজের মধ্যে একটা বেসিক গাড়ি, টয়োটার সবচেয়ে বেস্ট কার। এই গাড়িগুলো মাল্টিপারপাসে ব্যবহার হয়, মানে কমার্শিয়াল হিসেবে ব্যবহার হয়, ফ্যামিলি হিসেবে ব্যবহার হয় এবং এটা উবারও চলে। সো মডেল আপ এবং লো প্রাইস হচ্ছে একমাত্র এক্সিও আপনাকে দিচ্ছে। এই পিছনে বাম্পারে সেন্সর লাগানো আছে, একদম বিল্ট ইন। এটা আসছে দুটা সেন্সর, দুই পাশে দুইটা। বলছিলাম যে পিছের ব্যাকলাইট দুটো চেঞ্জ করা। এক্সিও করোলা এক্সিও, পিছের লাইট দেখেন, 4 স্টারের গাড়ি ছিল। পিছের গ্লাস, চারটা টায়ার ভালো আছে। আমি একটা দেখা দিই ইনশাআল্লাহ। 4টা টায়ার ভালো আছে, আপনারা সচক্ষে দেখে নেবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আমি বাকি 4 টায়ারগুলো আপনাকে দেখানোর জন্য ইনশাআল্লাহ। বডি কভার এখনও তো ভালো অবস্থায় আছে। চেসিস দেখেন, সামনে মার্সেল, চেসিস বডি কোনো খোলা কাটা নাই, কোনো ঝুরি কোনো কিছু বানানো নাই। বলছিলাম যে বাকি টাকাগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে সামনের রাইট সাইডটা দেখেন। কতদিন যাবে সেটা ডিপেন্ডস করবে আপনার ইউজের উপরে। আপনি যদি ফ্যামিলিতে ইউজ করেন তাহলে আশা করি 1 বছর হাতে যাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি কমার্শিয়াল পারপাস ইউজ করেন, রেন্টে কার বা ভাড়াতে, তাহলে তো আসলে ইউজের উপর ডিপেন্ডস করবে কতগুলো যাবে বা কত মাস যাবে। হেডলাইট অ্যাডজাস্টার, লুকিং অ্যাডজাস্টার, ফগ লাইট,
হচ্ছে পেছনের চাকা, ডান পাশেরটা। পিছনের লকটা আপনি দেখলে বুঝতে পারবেন যে সরাসরি পিছনে কোনো ধরনের অ্যাক্সেস হিস্ট্রি আছে কিনা। এটা হচ্ছে একদম সহজ বোঝার উপায়। এটা হচ্ছে পিছনে বাম পাশের চাকা, তার মানে 4টা চাকা দেখা ফেলছি। কমপ্লিট একটা গাড়ি, এসি, সিভিজেন, সাসপেনশন সবই পারফেক্ট। যেটা মানে নিচের কাজ যেগুলো, এগুলো একদম 100% ওকে আছে। বাকি উপরে তো আমি দেখালাম, নিচের অংশ দেখার জন্য আপনাদেরকে একটু শোরুমে আসতে হবে, গাড়ি দেখতে হবে, চালাতে হবে, দেন আপনারা বুঝবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন আছে। হ্যাঁ, যেটুকু আপনাদেরকে দেখানো সম্ভব দেখাই দিলাম। প্রাইস নিয়ে বলছি, বাট প্রাইসের আগে একটা জিনিস বলে নিই, আমরা আসলে ফোনে দাম নিয়ে কোনো ধরনের বার্গেনিং করি না। যারা গাড়ি কিনে চাচ্ছেন, যাদের গাড়ির প্রয়োজন, তারা শোরুমে আসেন, 1 কাপ চা দেওয়া তো রইল, যদি সুযোগ হয় দুপুরের সাথে খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ, দেন আপনারা গাড়ি দেখে ডিসিশন নেবেন আপনারা। আচ্ছা, মডেল বলছিলাম 2008 এবং এটা মেয়াদ হচ্ছে 10ই অক্টোবর 2022। রেজিস্ট্রেশন হচ্ছে 28শে সেপ্টেম্বর 2014 এবং 28শে সেপ্টেম্বর 2022 হচ্ছে টেস্ট মেয়াদ। তার মানে অলমোস্ট 5 মাস 4 মাস মেয়াদ আছে। আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র আপনারা তেল রিফিল করবেন এবং কি বলে এটাকে, মুভিটা চেঞ্জ করবেন, দেন গাড়ি রান করবেন, আর কোনো কাজ নেই গাড়িতে। এইটা আজকে হচ্ছে 13,20,000 টাকা, আজকে হচ্ছে 13,20,000 টাকা। অবশ্যই দাম কমায় দেবো ইনশাআল্লাহ, কিন্তু তার আগে আপনারা শোরুমে এসে গাড়ি ড্রাইভ করেন, গাড়ি চালান, জাজমেন্ট করেন যে দামের সাথে গাড়ি ঠিক আছে কিনা, দেন আপনারা ডিসিশন মেক করেন। প্রত্যেকে আমার শোরুমে আসার আমাদের জানাচ্ছি। এবং আমার এখানে আরও ভ্যারাইটিস গাড়ি আছে, এলিয়ন প্রিমিয়াম আছে, ওল্ড শেপ নিউ শেপ, এক্সনোভা আছে, ওল্ড শেপ নিউ শেপ, এসইভি আছে, নিশান এক্সটাইল, তারপর হচ্ছে আপনার ভ্যাজেল, টাক্সান, হোন্ডা টাক্সান আছে, সিআরবি আছে। সো আপনাদের আশানুরূপ গাড়ি আমার শোরুমে আছে। শোরুমে আসেন, আসলে আপনাদের একটা গাড়ি পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকের আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমি বিদায় নিচ্ছি। আজকে দেখাবেন ইনশাআল্লাহ নতুন কোনো গাড়ি নিয়ে। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।